দর্শক, শীতকালীন সময় চলে এসেছে। এই সময়টিতে অনেকেই সর্দি, কাশি, রাইনাইটিস, সাইনোসাইটিস এই ধরনের বিভিন্ন সমস্যায় ভুগে থাকেন। হন আপনি বাচ্চা এবং হন আপনি প্রাপ্তবয়স্ক, যে কোনো বয়স্ক সময়ে এই ধরনের সমস্যায় ভুগে থাকেন সর্দি কাশিতে। সেই অবস্থায় বলছি, আজকের ভিডিওটি ইন্টারেস্টিং হতে চলেছে। যারা ধৈর্য সহকারে এই ভিডিওটি দেখবেন তারাই উপকৃত হয়ে থাকবেন। প্রথমে আমরা এই তিনটি সিরাপের সাথে পরিচয় করিয়ে দেব, তারপর এই তিনটি সিরাপের আলাদা আলাদা বা সেপারেট কি কি কাজ করতে পারে আপনার শরীরের জন্য বা আপনার কফের জন্য তা নিয়ে আলোচনা করব। ফার্স্টেই যে কফ সিরাপটির সাথে পরিচয় করে দেবো সেটি হচ্ছে আপনার 2 স্পেল সিরাপ। সেটি হচ্ছে বেক্সিমকো ফার্মাসিউটিক্যালসের আপনার কফ সিরাপ। তবে কফ সিরাপ দাম পড়বে 100 ml 85 টাকা। যে কেউ খেতে পারবে না, শুধুমাত্র প্রাপ্তবয়স্ক, যেমন 12 বছরের উপরে যাদের বয়স, শুধুমাত্র তাদের জন্য এই কফ সিরাপটি। তো এই 2 স্পেল সিরাপ কি কি কাজ করতে পারে? এটি হচ্ছে আপনার জমাট বাঁধা যদি কফ থাকে, গলার মধ্যে শ্লেষা থাকে, তাহলে এটি খুব দ্রুতভাবে বের করে দেবে। সেই সাথে আপনার যদি কাশি থাকে, লাগাতার কাশি দিয়ে থাকেন বা কফ সারা দিন থাকে, এই ধরনের জমাট বাঁধা শ্লেষা থেকে কফ আসে, সেই ক্ষেত্রে স্পেল সিরাপটি কাজ দিবে। তাছাড়াও যাদের গলা ব্যথা আছে, যেমন কাশতে কাশতে আপনার গলা ব্যথা হয়ে গেছে বা বুক ব্যথা করছে, এই ধরনের যাদের গলা ব্যথা রয়েছে বা কাশি রয়েছে বা শ্লেষা জমাট বেঁধে আছে বুকের মধ্যে, তাদের ক্ষেত্রে হচ্ছে 2 স্পেল সিরাপ। তো 2 স্পেল সিরাপটি হচ্ছে আপনার চিনি মুক্ত। ডায়াবেটিস পেশেন্টদেরকেও এটি দেওয়া হয়, যাতে করে আপনার কোনো ধরনের সুগার বেড়ে আপনার ডায়াবেটিসটা বেড়ে না যায়। সেই অবস্থায় এটি চিনি মুক্ত রেখেছে বেক্সিমকো ফার্মাসিউটিক্যালস। এটি খাওয়ার নিয়ম হচ্ছে 2 চামচ করে আপনার 3 বার, প্রতিদিন 3 বার ডিভাইডেড ডোজে দিতে হবে। প্রতিদিন সকালে 2 চামচ, দুপুরে 2 চামচ এবং রাত্রে 2 চামচ, এভাবে 3 বার করে দিতে হবে। অবশ্যই 12 বছরের নিচে আবারও দিবেন না বলছি। আর এটি খাওয়ার পর কিছু ধরনের সমস্যা হতে পারে, যেমন তন্দ্রাচ্ছন্ন হতে পারে, মাথা ঝিমুঝিমু করতে পারে বা অবসন্নতা বোধ করতে পারে, এই ধরনের সমস্যা হতে পারে। সে অবস্থায় আপনি এটি খাওয়ার পর ধরনের যন্ত্রাংশ বা গাড়ি চালাবেন না, মেশিনারি কোনো যানবাহন চালাতে যাবেন না। সে অবস্থায় অবশ্যই বলা যায়, যারা এই 2 স্পেল সিরাপ খাবেন তাদের গলাটাও একটু ঠান্ডা আরাম লাগবে, অনুভূতি লাগবে একটি। এভাবে পিপারমেন্ট চকলেট খেলে আপনার একটা ঠান্ডা ঠান্ডা অনুভূতি হয়, এরকমও হতে পারে। আপনার একবারে কফটা বের করে দেবে এবং আপনার এটি 1 সপ্তাহ থেকে 10 দিন লাগাতার খাওয়া লাগতে পারে। তবে কিছু কিছু ক্ষেত্রে দেখা যায় 3 থেকে 4 দিনের মধ্যে এই 2 স্পেল সিরাপটি খাওয়ার পর আপনার শ্লেষা কমে যায়। দ্বিতীয়ত যে সিরাপটির কথা বলবো সেটি হচ্ছে বেক্সিমকো ফার্মাসিউটিক্যালসের ডেক্সট্রিম সিরাপ। এটি হচ্ছে 100 ml আপনার 100 টাকা। এটিও যে কেউ খেতে পারে, কোনো ধরনের সমস্যা নেই। তবে এটি খাওয়ার পর কিছু কিছু সমস্যা হতে পারে। প্রথমে আমরা জেনে নেই এই ডেক্সট্রিম সিরাপটি কি কি কাজ করতে পারে। এই ডেক্সট্রিম সিরাপটি আপনার কাজ করবে যাদের কফ থেকে আপনার চোখ দিয়ে পানি পড়ে বা অ্যালার্জি জনিত আপনার পানি পড়ে বা নাক দিয়ে পানি পড়ছে, নাক বন্ধ রয়েছে, কাশি দিতে দিতে আপনার গলা বন্ধ হয়েছে, গলা ব্যথা বা এই ধরনের কফ জনিত শ্লেষা জনিত আপনার গলা ব্যথা বা আপনার কফ হচ্ছে দীর্ঘদিন যাবত, এই ধরনের যদি যাদের সমস্যা রয়েছে বা সিগারেট যারা খান বা ধূমপায়ী যারা আছেন তাদের ক্ষেত্রেও কোনো সময় কফ জমে আছে, এই ধরনের যাদের সমস্যা তাদের ক্ষেত্রে কিন্তু সুপার কাজ করে এই ডেক্সট্রিম সিরাপটি। এই ডেক্সট্রিম সিরাপটি হচ্ছে 100 ml 100 টাকা। এই ডেক্সট্রিম সিরাপটি খাওয়ার নিয়ম হচ্ছে আপনার প্রাপ্তবয়স্ক যারা আছেন 12 বছরের ঊর্ধ্বে তাদের 1 চামচ করে দৈনিক 3 বার এবং 6 থেকে 12 বছরের ভিতরে যাদের বয়স তাদের আধা চামচ করে 3 বার। তবে অবশ্যই আপনার একবার 6 বছরের নিচের ক্ষেত্রে দেওয়া যাবে না, কারণ হচ্ছে এটি খাওয়ার পর আপনার ঘুম ঘুম ভাব করবে বা বিভিন্ন ধরনের সমস্যা করতে পারে। তো সেই অবস্থায় বলা হচ্ছে এই ডেক্সট্রিম সিরাপটি একটু পাওয়ারফুল সিরাপ। সেই অবস্থায় আপনার দ্রুত কাজ করবে, কিন্তু দ্রুত আপনার সমস্যাও ডেকে আনতে পারে। সেজন্য বলছি এই ডেক্সট্রিম সিরাপটি আপনার খাওয়ার পূর্বে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিয়ে সেবন করুন। তো 3 নম্বরে যে সিরাপটির কথা বলবো, অনেকেই এটি কাশি হলে খেয়ে থাকেন, আবার অনেকেই চেনেন না, যেমন স্কোয়ার ফার্মাসিউটিক্যালসের অ্যামরক্স সিরাপ। এটি হচ্ছে অ্যামরক্স সিরাপ। এই অ্যামরক্স সিরাপটির দাম হচ্ছে 100 ml 50 টাকা। তো এটি সাধারণত খুবই ভালো কাজ করে যাদের সামান্য বৃষ্টিতে ভেজার পরেই আপনার কাশি হয়ে যায়, সর্দি হয়ে যায় বা শ্লেষা জমে থাকে বা বিভিন্ন সময় বৎসরে সারা বৎসরই থাকে এরকম কফ। প্রায় সময় দেখা যায় আপনার বুকের মধ্যে গড়গড় শব্দ করছে বা গলায় কফ জমে আছে বা আপনার ঠান্ডা, সর্দি, রাইনাইটিস, সাইনোসাইটিস, এই ধরনের নাক বন্ধ আছে, এই ধরনের সমস্যা যাদের রয়েছে তাদের ক্ষেত্রেও কিন্তু অ্যামরক্স সিরাপ কাজ করে। তাছাড়াও অ্যামরক্স সিরাপ শুধুমাত্র যে সিরাপ আকারে তা না, বাচ্চাদের জন্য ড্রপ আকারে রয়েছে, আবার প্রাপ্তবয়স্কদের জন্য আপনার ক্যাপসুল আকারে রয়েছে। যারা ক্যাপসুল খেতে চান, সিরাপ খেতে চান না, তাদের জন্য ক্যাপসুল আছে। আবার যাদের বাচ্চা ড্রপ দিয়ে খাওয়াতে পারেন, এটির ভিতরে ড্রপ আছে। তবে এই সিরাপগুলো বা যে কোনো মেডিসিন আপনার চিকিৎসকের পরামর্শ নিয়ে অবশ্যই সেবন করবেন, কারণ হচ্ছে রোগ এবং রোগীর কথা বিবেচনা করে বিভিন্ন সময় বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন ডোজ দেওয়া হয় এবং অনেক সময় দেখা যায় এই কফ জমে আপনার নিউমোনিয়া হয়ে গেছে বা এই কফটা জমে আপনার বিভিন্ন ধরনের সমস্যা হচ্ছে বুকের মধ্যে। তো সেই অবস্থায় শুধুমাত্র এই কফ সিরাপ দিয়ে হবে না, অ্যান্টিবায়োটিক বা বিভিন্ন ঔষধ লাগতে পারে। তো বোঝা গেল আজকে কফ সিরাপ বা কাশির জন্য কোন সিরাপটি ভালো হবে। সেই অবস্থায় আবার আপনাদেরকে দেখে দেই বেক্সিমকো ফার্মাসিউটিক্যালসের 2 স্পেল সিরাপ। এই 2 স্পেল সিরাপটি দারুণ কাজ করবে। যা রয়েছে দ্বিতীয়ত হচ্ছে ডেক্সট্রিম সিরাপ। এটি আপনার তন্দ্রাচ্ছন্ন করতে পারে বা ঘুম ভাব করতে পারে, সেই অবস্থায় অল্প করে খেতে হয়। তবে এটি নাক বন্ধ
বন্ধ যাদের আছে, সাথে যাদের গলার মধ্যে আপনার কফ আটকে গেছে, এই ধরনের সমস্যা আছে তাদের ক্ষেত্রে কাজ করে। তৃতীয়ত হচ্ছে আপনার অ্যামব্রক্স সিরাপ। অ্যামব্রক্স সিরাপটি সব ক্ষেত্রে দেওয়া হয়, সব বয়সেই। এটি শুধুমাত্র আপনার শ্লেষে আটকে গেছে বা কফ জমে আছে বা কাশি দিচ্ছেন, একটানা যখন কাশি উঠছে তাদের ক্ষেত্রে দেওয়া হয়, আবার সব বয়সেও দেওয়া হয়। তো এইগুলা হচ্ছে আপনার কফ মেডিসিন বা কফ সিরাপ। লাস্টের দিকে বলেছিলাম যে কিছু টিপস রয়েছে আপনাদের। তো টিপসটা হলো, আপনাদের যদি এরকম সমস্যা লেগে থাকে সব সময় বা কফটা আপনারা ঔষধ ছাড়া নিরাময় করতে চান, তাদের ক্ষেত্রে অবশ্যই বলবো আপনারা গরম পানি দিয়ে গড়গড়া করতে পারেন। তাছাড়াও আপনার রং চার মধ্যে আদা দিয়ে বা আপনার তুলসী পাতা গুঁড়ো করে রোদ্রের মধ্যে শুকিয়ে এটি পাউডার করে রেখে দিলেন ডিব্বার মধ্যে, এবং এক চিমটি দিয়ে মধুর সাথে বা আদার সাথে মিশিয়ে এই তুলসী পাতার সাথে মিশিয়ে রং চা খেতে পারেন। এছাড়াও আপনারা আদা খেতে পারেন, মধু খেতে পারেন গরম করে, আবার তুলসী পাতা আলগা করে খেতে পারেন। এই ধরনের সব কিছু মিক্সড করে একসাথে খেতে পারেন পেস্ট করে, আবার রং চায়ের মাধ্যমে খেতে পারেন। আবার 1 গ্লাস জলের মধ্যে আপনারা তুলসী পাতা ভিজিয়ে গরম মধু মিশিয়ে আপনারা আদার সাথে খেতে পারেন। তো এইগুলো যদি আপনার ঘরোয়া উপায়ে খেতে পারেন তাহলে এই সিরাপগুলোর প্রয়োজন হয় না বা ঔষধের সাপোর্ট লাগে না। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই। আশা করি উপকৃত হয়েছেন এই কফ সিরাপ বিষয়ে। যদি আরও ভিডিও পেতে চান তাহলে অবশ্যই চ্যানেলটির সাথে সংযুক্ত থাকবেন।